কাল তো দোল মা, অন্যবার কত আনন্দ করি। আর এইবার সময় যে সবসময় এক থাকে না রে মা। ইনফেকশনটা যে রক্তে ছড়িয়ে গেছিল তোর। করবি শুকনো হেসে বলল, রক্ত? লাল রক্ত, লাল মাটি, লাল পলাশ, লাল আবির, লাল লিপস্টিক। আমার সেই বড্ড প্রিয় লাল আজ কেমন যেন নীল, ঘন নীল। নীল বিষণ্ণতায় অন্তরীণ সব অনুভূতি। দেবী মেয়ের চুলে আস্তে আস্তে বিলি কাটতে কাটতে বললেন, মন ভালো কর মা, রবি ঠাকুরের সেই কথাগুলো স্মরণ কর। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। করবি মুখ ফিরিয়ে জানলার দিকে তাকিয়ে রইল। দেবী আবার বললেন, জানলার বাইরে আকাশটা দেখ একবার। দেখ কেমন নানা রঙে রঙিন হয়ে আছে সারা আকাশ। চুপ করে রইল করবি। দেবী ব্যাগ থেকে ফোনটা বের করে করবীর দিকে এগিয়ে দিয়ে বললেন, আমার ফোনটা একবার নে। ক্যামেরায় সেলফি মুডটা অন করে দেখ আকাশ থেকে ঠিক কিভাবে আশা ফাঁক রাঙা আলো কেমন আলতো করে ছুঁয়ে গেছে তোর চিবুক, তোর গাল, তোর কপাল, তোর দু চোখের পাতা। করবি মায়ের কথাগুলো শুনতে শুনতে চেয়ে রইল ক্যামেরায় ফুটে ওঠা তার রঙিন বাসন্তে রাঙা মুখের দিকে। নিজের অজান্তে আস্তে আস্তে একটা নিবিড় প্রশান্তের হাসি যেন ছড়িয়ে পড়ল মুখ জুড়ে। করবি ধীরে ধীরে বলতে লাগলো, এই তো সেই রং মা, এত সুন্দর, এত রঙিন, আমি যে নিজেকে আগে কখনো দেখিনি। আমার কষ্টগুলো মিলিয়ে যাচ্ছে মা, এত সুন্দর বসন্ত যাপন আমি যে আগে কোনোদিন করিনি। দেবী ফলটা হাত থেকে নিয়ে বললেন, প্রকৃতি এমনই উদার হয়, এমনই অকৃপণ। শুধু আজ নয়, সেই সূর্য ওঠার সময় থেকে প্রতিদিন প্রতি নিত্য সুন্দরের উপাসনায় যে সাজিয়ে তোলে তার সৃষ্টি, তার কৃষ্টি। আসলে কোনো উৎসবেরই যে কোনো নির্দিষ্ট দিন হয় না মা, সবেই যে আনন্দের বহিঃপ্রকাশ মাত্র। দিন ক্ষণ তো মানুষের বানানো নিয়ম রে মা, তারা সব কিছুকেই ধরে বেঁধে রাখতে চায়। প্রকৃতি তা মানবে কেন? সে যে উদ্যম, সে যে চঞ্চল। তাই তো আজ যে আলো তোর চিবুক ছুঁয়ে চুমু খাচ্ছে গালে, সে আবার একই সাথে বাতাসের তালে তালে সুদূর বাহারায় বালির নকশা বুনছে। আজ যে বাতাস ওই সামনের শিমুল গাছে তিল তিল করে দুল দিচ্ছে, সেই এখন জামনগরের আকাশে এক ঝাঁক পরিযায়ী পাখিদের হয়তো পথ দেখিয়ে নিয়ে চলেছে। আজ দুপুরে তোকে হাসপাতালে দেখতে আসবার সময় যে আকাশ ভেঙে বৃষ্টি হলো, সেই কয়েক লক্ষ যুগ আগে হয়তো নদী পথ বেয়ে ক্রেটার গুহাগুলোতে মাটি আর পাথরের মেশা খনিজের সাথে ভাগ করে এঁকে রেখেছে নানা রঙের কোলাজ। এসব কোনোটাই মা তিথি নক্ষত্র মেনে হয়নি। সত্যি তো, এমন করে তো ভেবে দেখিনি কোনোদিন। মা, যবে ছুটি পাবো আমরা সেদিনই তবে আবির খেলবো বাড়ি গিয়ে। তুমি তো বললে উৎসবের কোনো দিন হয় না। একদম সোনা, তাই হবে। আর মন খারাপ করিস না, খেয়ে নে সুপটা, জুড়িয়ে গেছে এতক্ষণে।